না শুধু প্রস্তুত হও এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাওয়ার সময় এ সময়ে স্থির থাকতে না পারার মানেই হলো আগুনে ঝাঁপ দেওয়া তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয় আগুনকে ব্যবহার করতে শেখা অস্থির হয়ো না শুধু প্রস্তুত হও গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ে সামিল হওয়ার লক্ষ্যে প্রতিবাদী কবিতার সংকলন অস্থির হয়ো না প্রস্তুত হও যেসব কবির কবিতা থেকে নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর সুকান্ত ভট্টাচার্য শঙ্খ ঘোষ বিপুল চক্রবর্তী বীরেন্দ্র চট্টোপাধ্যায় দীনেশ দাস রত্নেশ্বর হাজরা রাম বসু মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় সমীর রায় আমির আজিজ ল্যাংস্টন হিউজ এবং অ্যান্টোনিও জ্যাসিন্টো কবিতা পাঠে অজয় সাহা শোভনা নাথ বৈশালী বন্দ্যোপাধ্যায় এবং মুকুল দেব ঠাকুর ভাষ্য রচনা ও গ্রন্থনায় মুকুল দেব ঠাকুর প্রযোজনায় পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদ মধ্যমগ্রাম শাখা প্রতিবাদী কবিতার সংকলন অস্থির হয়ো না প্রস্তুত হও সমাজ বিপন্ন বিপন্ন মানুষ এই কঠিন সময়ে আমাদের উচ্চারণ হোক এসো হাতে হাত রাখি প্রিয় আমাদের ছোট ছোট হাত পৃথিবী ফিরবে দেখে নিও ফিরবে পোড়া এ বরাত জ্বলে নিভে জোনাকির মতো রয়ে যাবে আছে এতকাল ছোট হাতে মুছে দেব ক্ষত মুছে দেব রক্তাদ্র সকাল স্বপ্ন মরে না শত দুর্যোগেও তাকে বাঁচিয়ে রাখতে হয় মাথা উঁচু করে নিজেদের বাঁচার জন্য দুই হাতে আঁকড়ে ধরো স্বপ্ন মনে রেখো স্বপ্ন যদি মরে যায় জীবন হয়ে যাবে ডানা ভাঙা পাখি তখন সে আর উঠতে পারে না দুই হাতে আঁকড়ে ধরো স্বপ্ন মনে রেখো স্বপ্ন যদি চলে যায় জীবন হয়ে যায় বরফের পাহাড়ে ঠাকা ঊষর প্রান্ত মেহনতি মানুষেরা সমাজকে এগিয়ে যায় প্রগতির দিকে অথচ তাদের ঘরেই ভাত নেই ছাদ নেই স্বাস্থ্য নেই তাই তাদের কথা আমাদের না ভেবেও উপায় নেই শূন্য উঠান শূন্য মাচা শূন্য ফানালে ঘর এমন দিনে বাচ্চা ঋতুর এ কোন কঠিন জ্বর এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে মাঝে মাঝে পেছনে ফিরেও তাকাতে হয় কেননা অতীতের অভিজ্ঞতাই সুনিশ্চিত করে ভবিষ্যৎকে নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধকধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে যুদ্ধ জয়ের অহমিকাও ভেঙে খান খান হয়ে যায় বিপ্লবের আহ্বানে ঘরে ঘরে প্রস্তুতির মধ্য দিয়ে চূর্ণ এলো হেরে পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে ক্ষয়িত গলিত হয় মাটিতে
মাটির মাটির যুগ ঊর্ধ্বে দিগন্তে মৃত্তিকা ভরায়ে আসে ওই যে দেখো বন্ধু কাস্তেটা রেখেছো কি সানায়ে এ মাটির কাস্তেটা বন্ধু মেহনতি মানুষের সংগ্রাম কখনো ফুরোয় না সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে তারা কাজ করেই চলে ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে যুগ যুগ ধরে সর্বহারা মানুষ শোষিত বঞ্চিত হয়ে এসেছে সর্বতভাবে সময় এসেছে প্রতিবাদে কে বীজ বপন করে আর তার বিনিময় যা পায় তা হলো ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো শতচ্ছিন্ন নোংরা পোশাক কয়েকটা নয়া পয়সা আর এর পরেও কাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে কে সেই মানুষ কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে কে সেই মানুষ অনেক অনেক বছর হলো আমরা স্বাধীন হয়েছি আমাদের একটি বড় অংশ ক্ষুধা শিক্ষা সমানাধিকার ও মর্যাদা থেকে বঞ্চিত আর কতদিন মানুষ এসব থেকে বঞ্চিত হবে কবি হাঁক দিয়েছেন লড়াইয়ে সামিল হতে আমাদের পেটে তো ভাত নেই পরনে কাপড় নেই খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে তবু কেন এই স্টিমার শস্যেতে ভরে ওঠে আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব পাঁজরকে গুঁড়িয়ে যায় শোনো বাইরে এসো বাঁকের মুখে পরাণ মাঝি হাঁক দিয়েছে তবু আশা জাগে বেড়ে ওঠে প্রত্যয় শহীদের রক্ত ব্যর্থ হয় না কখনোই একটি তারা পিদিম কখন হাজার তারা জ্বালে এক ছেলে হারালে ছেলে এলাম হাজার জোনা একটি আশা অনেক মুখের পাপড়িতে মুখ মেলে এক নামে যেই ডাকলে অনেক হলাম যে একজনা ক্ষুদিরামের মা আমার কানাই লালের মা জননী যন্ত্রণা আমার জননী যন্ত্রণা এই জোট বাঁধার লড়াইয়ে কোনো ব্যবধান থাকা চলবে না চলবে না কোনো সংশয় ওদের বাড়ি পাতায় ছাওয়া কুড়ে তোদের চালো শুকনো খড়ে ছাওয়া দুই উঠোনের মধ্যিখানে ঘোরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া শত্রুরেরা মশাল নিয়ে খাড়া লাগলে আগুন তুই কি পাবি ছাড়া তোর পুবে আর ওর পুবে কি তফাৎ তোর খিদে আর ওর খিদে তো একই রক্ত যখন একই রকম রাঙা তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায় হাত বাড়িয়ে বল ওকে ভাই আয় ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী দেবার দায় স্বীকার করে কবি নতুনদের আশীর্বাদ করে গেছেন এর পাশাপাশি পুরনো জঞ্জাল সাফ করার দায়িত্ব দিয়েছেন আমাদেরও এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে
এই শিশুর বাস চক্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দীর্ঘ অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। ইতিহাস কখনো কোনো স্বৈরাচারীকে ক্ষমা করে না, আর ক্ষমা করে না বলেই জমির লড়াইও হয়ে ওঠে এত মূল্যবান। গঞ্জের হাটে ফ্যানের জন্য হাশেম চাচা চেঁচায়, আমি হইলাম বন্দিরে ভাই কলকাতার দুই খাঁচায়, হাশেম চাচা বাইচ্চা থাইক্য গঞ্জের হাটে মংলা নদীর ধারে, সুজ্জিটারে টাইনা আনুম কেয়াবনের ঝাড়ে, জল ফোটে না বরফ ঢাললে হুইটটা ওঠে তাপে, হাশেম চাচা জমি কারো বাপের নয় জমি আসে দাপে। সময় যত কঠিনই হোক না কেন, মানুষের জয় অনিবার্য, জীবন শেষ পর্যন্ত হাসবেই। আবার কোন না ছড় বোকা প্রেমিক পথের পাশে করবে অভিমান, দল পাকে স্কুলের কচি কাঁচা বেসুর গলায় গাইবে চেনা গান, আবার কোন ইতালিয়ান পাড়ায় রাস্তা জুড়ে বাজবে ভায়োলিন, আবার কোন স্তব্ধ শহর তলি ব্যস্ত হয়ে ছুটবে সারাদিন, আবার কোন নাটক শোয়ের শেষে রোলের দোকান উপচে পড়া ভিড়, দূর পাল্লার ট্রেনের টিকিট কেটে হঠাৎ কোন শান্ত নদী তীর, সেদিন প্রেমের গল্প হবে খুব পলাশ ফুটে ভরবে চারিদিক, সেদিন সবাই নব্য মোরা পথে, পৃথিবী তুমি সামলে নেবে ঠিক। আমরা ভয় পাইনি মোটে, অস্থির হইনি, শুধু প্রস্তুত রয়েছি সব কিছু মনে রাখার জন্য। তুমি আদালতে বসে চুটকি লিখো, আমি রাজপথে বসে সব ঘটনা লিখব, এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমনই স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরাও দেখতে পাবে। তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল, তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল, তুমি শোষণে খুবই ভালো কিন্তু আকাশের যে আলো, তুমি শোষণে খুবই ভালো কিন্তু আকাশের যে আলো, তাতে ইনকিলাব লেখা থাকবে সব কিছু মনে রাখা হবে। শেষ হলো প্রতিবাদী কবিতার সংকলন। অস্থির হয়ো না, প্রস্তুত হও। প্রযোজনায় পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদ, মধ্যমগ্রাম শাখা।